কাঁপিও থরো থরো ওহি সহদর সাধু সাধু কি মামরি ওরূপ মাধুরী কাঁপিও থরো থরো ওহি সহদর অপূর্ব অপূর্ব হত্যা সাবরী অপূর্ব থরো থরো ওহে সহদর কি করলে অনিরুদ্ধ উষাই কি করলে হরদনের ভিত্তির দল ভঙ্গ করলে কেন কেন দেবরাজ ক্ষমা করো, দেবরাজ ক্ষমা করো। আমরা জানি দেবরাজ তুমি দয়া এবং ক্ষমার প্রতিমুক্তি, তাই দুই অবোধ ভক্তের প্রথম ত্রুটি সন্তান জ্ঞানে মার্জনা করো। তাই যদি হয় অনিরুদ্ধ, তাই যদি হয় আমি নিজ সন্তান বলে আমি তোমায় প্রথম অপরাধ মার্জনা করলাম। তুমি সুন্দর করে পুনরায় নৃত্য গীত আরম্ভ করো। জানি না কেন নৃত্য ভঙ্গ হলো, এবার আমাদের বড় সতর্কভাবে নৃত্য করতে হবে, যেন কোন রূপে আমাদের ধ্যান আর তাল ভঙ্গ না হয়। এই শিল্পকলা সুন্দর করে আমাদের পরিবেশন করতে হবে। ও কি নাচে ও ও কি নাচে ও নাচে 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 ও দেবতার আগে। ও কি নাচে ও নাচে ও দেব আগে
অতি অতি বুঝেছি উৎসব বুঝেছি আমরা তোমাদের রূপের অহংকারে মগ্ন হয়ে ভুলে গেছে নিত্যই ছন্দ তাই আমি তোমাদের ক্রোধ সম্বরণ করুন, ক্রোধ সম্বরণ করুন হে স্বর্গাধিপতি দেবরাজেন্দ্র। একে দিব দিদের মহলে দেখছেন না প্রতিনিয়ত নেই আজও নৃত্য করে তারা ক্লান্ত, তারা যে পরিশ্রান্ত, তাই বলি পুনর্বার ক্ষমা করুন। সত্যি সত্যি আমি গম্ভীত হইতে আমার প্রিয় অপুষ্করী অপুষ্করাকে আমি অভিশাপ দিতে বাধ্য হয়েছি। ওরে ওরে উৎসব দেবরাজ আমি দ্বিতীয়বার অপরাধ মার্জন করলাম। দেবরাজ এবার যখন অপরাধ মার্জনা করলে দেবরাজ, তাহলে তোমার চরণে স্পর্শ করে আমরা প্রতিকারী দেবরাজ। এবারের মধ্যে তাল ভঙ্গ হয়, দণ্ড হিসাবে যা সাজা দেবে আমরা মাথা পেতে নেব দেবরাজ। তাই যেন হয় উৎসবরি তাই যেন হয় এই দ্বিতীয়বার তোমাদের তাল যদি ভঙ্গ হয় তোমাদের দেবরাই তোমাদের অভিশাপ দিতে বাধ্য হবে। মিনতি রেখো গো ও গো দেবতা দেবতা ও গো দেবতা মিনতি রেখো গো ও গো দেবতা মিনতি রেখো গো ও গো দেবতা অপূর্ব অপূর্ব হচ্ছে উৎসবরি অপূর্ব মিনতি রেখো গো ও গো দেবতা মিনতি রেখো গো ও গো দেবতা সুন্দর সুন্দর হচ্ছে উৎসবরি সুন্দর আর তোমারি চরণে রাখিও আমারে তোমারি চরণে রাখিও আমারে অপূর্ব অপূর্ব হচ্ছে উৎসবরি অপূর্ব মিনতি রেখো গো ও গো দেবতা মিনতি রেখো ও গো দেবতা এই যে অন্যায়, এই যে অনাচার, এমনি করে সমস্ত দেবগণকে করেছে অপমানিত, তাই এই অমরাবতী আমরা পরিত্যাগ হব। না না তোমরা এই ফলে পালিয়েছ সতধিক তোদের হয়ে পাপিষ্ট বাবু নরকের কি একই কর্ম করলে নিত্য ভঙ্গ ভঙ্গ করিলে আমায় তাই নিত্য ভঙ্গ করোধে অভিশাপে জোর মাইতে দ্বাদশ বছর পৃথিবী মণ্ডলে না তুমি এতই নিষ্ঠুর এতই মশা মনে মনে আশা ছিল এই অমরাবতীর মাঝে আমরা পাবো আশীর্বাদ, কিন্তু তার বিনিময়ে ছেড়ে দিলে
উষা দেবরাজ এই সামান্য অপরাধ নয় উষা, এই সামান্য অপরাধ নয়। তোমরা আমার এই বিশ্বাসের বলে আঘাত দিয়েছ, তাই আমি তোমাদের সমুচিত শাস্তি দিয়েছি উষা, অনেক দেবরাজ সমুচিত শাস্তি দিয়েছি। পারলে দেবরাজ পারলে বিন্দু মাত্র আজ অভিশাপ করতে দেবরাজ। দেবরাজ ওই তোমার দুই পুষ্পকে পারবে দেবরাজ তোমার মায়া মমতা ভালোবাসা থেকে বঞ্চিত করে দিতে। জানি না হরি, জানি না আমি কেমন করে তোমাদের বোঝাবো সেই ভাষা যে আমি হারিয়ে ফেলেছি, অনেক আমি হারিয়ে ফেলেছি উষা। দেবরাজ অভিশাপ ফিরে হো মোদে দেব অভিশাপ ফিরে হো চরণে ধরে বলি দেবরা মিনতি মোদের দেবরাজ ক্ষমা করো, ক্ষমা মনে দেব রাজ উষা ওগো মনে ছিল যন্ত্রণা মোরা ওগো সহিব মনে দেব বলবো বাবা মোরা বলবো মা দেব দেব রাজগো অভিশাপ প্রিয়ে হো মোদে আমি যে তোমায় অভিশাপ করেছি, সেই অভিশাপ আমি তোমার ফিরিয়ে দিতে পারি না। উষা দেবরাজ আজ পাষাণ হয়েছে, তার মনটা পাথরের মতো হয়েছে। চলো উষা, মনসা এই স্বর্গসভা ত্যাগ করে দিয়ে আমরা সারা জীবনের মতো চলে যাব। মনসা দাঁড়াও উষা, তুমি না বলছিলে এই নিকৃষ্ট যে বিদ্যুৎ তোমার প্রয়োজন? হ্যাঁ কিন্তু তারা তো চলে যায়। উষা, ওরে ত্রিপুরা, এদিকে আয়।
এদিকে আয় উৎসাহ, এদিকে আয়। দাও তোমার অমরত্ব আমার কাকু। মনসা, আমি আমার প্রিয় অবশ্যই অবসর অনিরুদ্ধ উষাকে তোমার হস্তে তুলে দিলাম। তুমি আমায় কথা দাও, দাদা সমস্যার পূর্ণ হলে সত্যি তাদের জানা যদি তোমার কার্য সাধ্য হয় পুনরায় ফিরিয়ে নেবে আমার প্রিয় অবশ্যই অবশ্যই। আমি কথা দিলাম দ্বাদশ বর্ষ পূর্ণ হওয়ার পূর্বেই তোমার অমল রতনকে আমি ফিরিয়ে দেবো। মা উষা, তুমি কথা দিতে হবে আমাকে, তবে আমি তোমার সঙ্গে যাব। কীট পতঙ্গ লতা পাতা বটবৃক্ষ পশু পাখি সকলের মুখ নিঃসৃত মানে যেন বুঝতে পারি, স্বামী দেবতাকে যেন স্বামী রূপে পাই, পূর্ব স্মৃতি যেন মনে মনে থাকে। সংকট গেলে যদি মা বলে ডাকি তখন তুমি কি করবে? আমি বিপদ থেকে তোমায় উদ্ধার করিব। নির্ভয়ে বিদায় নিয়ে এসো, সদাই সবসময় সহায় থাকবো আমি। উষা, মনে করে আর কেঁদো না, দেব না। বিদায় দাও, দেব না। জানি না দেবরাজ, জানি না কতদিন পর তোমার সঙ্গে আবার আমাদের দেখা হবে। শেষ তো নাম গ্রহণ করো দেবরাজ। আমি জানা দেবরা বিদায় নিলাম দেবরা। জানা দেবরা বিদায় নিলাম দেবরা। কার ছলে পড়ে দিলে কার ছলে পড়ে দিলে বিদায় জানা দেবরা। প্রণাম জানা দেবরা, বিদায় জানা দেবরাজ। যাওয়ার সময় আমরাও করে যাবে অভিশাপ। দ্বাদশ বৎসর পর্যন্ত এই অমরাবতীর মাঝে হবে না নৃত্য গীত। অমরাবতী দ্বাদশ বৎসর পর্যন্ত থাকবে অন্ধকার, অন্ধকার, অন্ধকার। কেন আমি আমার প্রিয় অবশ্যই অবশ্যই সামান্য ভুলে নিল, এত বড় অভিশাপ দিলাম। দীর্ঘ দ্বাদশ বছর প্রতিটি দিন প্রতিটি রাত আমায় অপেক্ষা করতে হবে। উষা, উষা, অনি, অনি, উষা।
ওষা হঠাৎ করে সরজানবীর কোলে তোমার রাত কেন দরকার হলে জানতে পারি মা বলো? শোনো অনিরুদ্ধ উষা, তোমাদের সুন্দর দেহকে নিয়ে যাবো না, তাই সোজা নদীর কূল থেকে স্নান করে এসো, পবিত্র চন্দন কাষ্ঠতে অগ্নি সাজিয়ে তোমাদের পবিত্র দেহকে ত্যাগ করো। না, এ কি বলছো জননী? আমাদের সোনার মতো অঙ্গ অগ্নিতে পড়ে ছাই হয়ে যাবে। এই অঙ্গ আমরা কি করে বিসর্জন দেব বলো মা? বাবু, যদি বিসর্জন দিতে হয় তোমাকে একটা কথা দিতে হবে। বলো। এই যে আমাদের কাঞ্চমার অঙ্গ, তোমার কার্য সাধন হওয়ার পর আমরা যেন পূর্ণবার ফিরিয়ে পাই, তুমি কথা দাও। তথাস্তু, যাও, দেরি করো না। ও গঙ্গে চ যমুনা চৈবে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলীয়স্মিন সন্নিধির কুরু। জয় জয় গঙ্গা মায় জয়, জয় গঙ্গা মায় জয়, জয় জয় গঙ্গা মায় জয়। ওই দিকে দেখো অনিরুদ্ধ উষা চন্দন কাষ্ঠতে অগ্নি সাজিয়েছি, একসঙ্গে তোমরা দেহকে ত্যাগ করো। স্বামী গো, মায়ের কথা মতো আমরা দুইজন স্বামী স্ত্রী একত্রিত হয়ে মায়ের সাজিয়ে দেওয়া চন্দন কাষ্ঠের অগ্নি চিরাতে প্রাণ বিসর্জন করে দেব। জয় মা মনসা, জয় মা মনসা, জয়। চাঁদ সদাগর ছলে বলে কৌশল করে হরণ করিয়াছি, অনিরুদ্ধ উষাকে মর্তভুবনে নিয়ে যাব। অনিরুদ্ধকে জন্ম দেব চম্পলার মাটিতে, উষাকে জন্ম দেব আমি উজানের মাটিতে। কথা দিয়েছি একসঙ্গে মিলন করিয়ে আমি মর্থের আশা পূর্ণ করিব। মনে বড় বাসনা নিয়েছ দক্ষিণ পাটনে বাণিজ্য করিতে যাবে চা, সেই বাণিজ্যের পূর্বে আজ নিশিরাত্রে তোমার অঙ্গে কাম সোনা জাগিয়ে সরকার সঙ্গে মিলন করিয়ে এই শুভরাত্রিতে আজ আমি অনিরুদ্ধকে প্রবেশ করাবো। অনিরুদ্ধ জন্ম হবে পুত্র হইয়া, সেই পুত্রের আনন্দিতে মা বলে দেবে চরণে পুষ্প